There may be quite a few boats on the beach when you come back. Okay. So get back into your right boat. Okay. We just finished our kayak. It takes like hour and 20 minutes. Now we have to do hiking. হ্যালো জনগণ, কী অবস্থা তোমাদের? নতুন আরেকটি অ্যাডভেঞ্চার করতে বের হয়ে গেলাম। আমরা যাচ্ছি অ্যান্টেলোপ ক্যানিয়ন। একদিনের ট্রিপে আমরা 5 জন বের হয়ে পড়লাম। অ্যান্টেলোপ ক্যানিয়ন অ্যারিজোনা এবং ইউটা স্টেট বর্ডারে একদম কাছাকাছি একটা জায়গায়। বেশিরভাগ অংশটা অ্যারিজোনাতে এবং বাকি অংশটা ইউটাতে। যেহেতু আমরা ফিনিক্স থেকে যাচ্ছি, সো আমাদের 5 ঘন্টা ননস্টপ ড্রাইভ করা লাগবে, তারপর 1 ঘন্টা কায়াক করতে হবে, সর্বশেষে আধা ঘন্টা হাইক করার পরে আমরা দেখতে পাবো অ্যান্টেলোপ ক্যানিয়নের মেইন স্পট। অ্যান্টেলোপ ক্যানিয়ন থেকে মাত্র 10 মিনিট স্টেই হচ্ছে পেজ। এজন্য অনেকে অ্যান্টেলোপ ক্যানিয়ন এই নামের পাশাপাশি ছাড়াও পেজ, ওয়েব অনেকে অনেক নামে ডেকে থাকে। Finally, we reach Antelope Canyon. It takes like 4 hours drive from Phoenix to here. So now it's right now 11 morning. So we are going to counter to collect our ticket. Let's go. ওকে, এটা হচ্ছে পার্কিং এরিয়া আর ওই কর্নারে হচ্ছে টার্মিনাল। সো প্রথমে আমরা টার্মিনাল থেকে টিকিট কালেক্ট করে দেন আমরা এই গাড়িটিতে করে 15 মিনিট ড্রাইভ করে আমাদের নিয়ে যাবে কায়াক পয়েন্ট, টার্মিনাল পয়েন্টে। এখানকার নিয়মকানুনগুলো খুবই চমৎকার এবং খুবই সাজানো গোছানো, যেহেতু এটা রেস্ট্রিক্টেড এরিয়া। সো লেটস গো, চলেন যাই। There may be quite a few boats on the beach when you come back. Okay. So get back into your right boat. Okay. So you got the number on the side of the Sure. boat. So left while going and while in the canyon, we take a I'll right. show you right here. যেহেতু এই ট্যুরে আমরা 5 জন, সো আমরা 2টা ডাবল কায়াক এবং একটি সিঙ্গেল কায়াক রেন্ট করলাম। ডাবল কায়াকের জন্য আমাদের পে করতে হয়েছে $120 এবং সিঙ্গেল কায়াকের জন্য $75। বলে রাখা ভালো, যারা কখনো কায়াক করেনি অথবা নতুন কায়াক শিখছেন অথবা কায়াক খুব অল্প করেন, এদের জন্য এই অ্যাডভেঞ্চারটা না। আপনি কিছুটা ভয় পাবেন,
সো আমার লাইফে বলতে পারি এটা ওয়ান অফ দ্য বেস্ট কায়াক ছিল, অন্যরকম একটা অ্যাডভেঞ্চার। We just finished our kayak. It takes like hour and 20 minutes. Now we have to do hiking. It's take around like 40 minutes hiking. এখন আমাদের 30 মিনিট হাঁটা লাগবে, তারপরে আমরা আপনাদেরকে দেখাতে পারবো অ্যান্টেলোপ ক্যানিয়নের একদম মেইন পয়েন্ট। তার মধ্যে বলে রাখি, এখানে আসার আগে অবশ্যই একটু বেশি করে পানি এবং স্ন্যাক্স নিয়ে আসবেন, যেহেতু এটা একটা অনেক লম্বা একটা ট্যুর বা অ্যাডভেঞ্চার। আর নাম্বার 2, এখানে ড্রোন অ্যালাউ না, সো কোনোভাবে ড্রোন নিয়ে আসবেন না। এখানে স্মোকিং করতে পারবেন না, আর অনেক কিছু রুলস আছে যেগুলো আসার আগে আপনি গুগল থেকে চেক করে আসবেন। আর বলে রাখি, যারা অ্যারিজোনা এবং ইউটা স্টেটে বেড়াতে আসবেন তারা চাইলে একদিনের জন্য খুব সুন্দর একটা অ্যাডভেঞ্চার করতে পারেন এই অ্যান্টেলোপ ক্যানিয়নে। হতেও পারে এটা আপনার জীবনে একটা স্মরণীয় অ্যাডভেঞ্চার।